সাউথ ওয়েস্ট, একদম সাউথ ওয়েস্ট থেকে আসছে গুলি। সাউথ ওয়েস্ট মরে গেলে কেউ বাঁচাতে আসবে না কিন্তু, ঠিক আছে? চল তো দেখতে পাচ্ছি মুভ গ্রেড আউট। ভাগ, আমি ভাবলাম আমাকে সিল করতে হবে। সুমিদা ফাক, সুমিদা ফটাফট ফটাফট ইয়ে দাও। আমার যা দাও এখানে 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 দাঁড়া। হ্যাঁ থাকো না তো নেক্সট সার্কেলটা কোথায় দেখো? সুবিধা হ্যাঁ। কি দেবো দেবো? তুমি আর এই পিন কিলার নাকি এটা বললো, ওটা জায়গা খালি হবে। আচ্ছা নে কিভাবে বাচ্চা আজকে 20 লাইফ, তার মানে জিতবো আজকে। চল 4 জনই আছে, 20 জন মধ্যে 4 জন আমরা। এই সালা 90। থ্যাংক ইউ। আরে এই বাপ রে বাপ, সামনে ওয়াল তো ওদিকে। সামনে প্রচুর মারপিট হচ্ছে দেখ, 17 16 দেখ ওয়াল ওদিকে, কিন্তু ওয়াল তো সব আমার সামনে রাস্তা ক্রস করছে। হ্যাঁ কই 165 রাস্তা ক্রস হচ্ছে দেখ, 165 তাড়াতাড়ি দেখ। শুয়ে গেছে লালটা সামনে লাল ট্রাকটা তো। হ্যাঁ লাল ট্রাকটা সামনে শুয়েছে। আমি ঘাস না, আমি শুয়ে পড়, আমি শুয়ে থাক। ও ফাক, মারছে রাইট তোকে, মারলো নাকি? তোকে মারলো? আমাকে মারলো। কোথা থেকে একটা স্নাইপার তখন থেকে জ্বালালো। এই স্নাইপারটা তখন থেকে ওই জ্বালালো। যে লেফট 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 লেফট। হ্যাঁ ওই তো সাউথ ইস্ট সাউথ ইস্ট সাউথ ইস্ট সাউথ ইস্ট অনেক আছে। আচ্ছা আরে স্নাইপার অনেকক্ষণ ধরে গুলি মার। নকআউট আমি গুলি কাটছি। 4টে গুলি মারলাম। একটা সামনে। আমি হিট খেয়েছি, নিজেকে হিল করছি। পুরো কিল নাই মানে হলো, মানে মারলাম ওইজনকে। স্নাইপারটাই খুঁজে বের কর, অনেকক্ষণ ধরে মারছে। এই তো প্রচুর সামনে। অনেকটা করে। ও স্নাইপারটা সামনে একটা শেডের সামনে দেখতে পেয়েছি। একজন আসছে তোর দিকে, একজন আসছে, দুজন আসছে। 2 কিলস। হ্যাঁ আরেকটা সামনের গাছটার সামনে একজন আছে। সামনে এই শালা ডুক কেটে যাবে, অনেক কাটবে। থার্ড সার্কেল কিন্তু এটা। সামনে যে গাছটা আছে বড় শেডের সামনে, ওখানে একজন আছে। টুক নাইস। ফাক, আমি এই যাচ্ছি। আমার সামনে এই মার্সি, তোর লেফট মার্সি, তোর লেফট। আমার সামনে, জাস্ট আমার সামনেই মার্সি, তোর পেছনে। দেখতে পেয়েছি আমি, দেখতে পেয়েছি। দেখ। ও কি ইনজিওর্ড? না মার মালটাকে মার, ও ছুপে আছে। দেখতে পেয়েছি, দাঁড়া। আমাকে বাঁচা। বাঁচানো অসম্ভব ভাই। মেরে দিলাম। ও হেভি মজা এসছে এটা। কাটার থেকে মারলাম, আমাকে দেখতেও পেলাম না। ফাক দাঁড়া এআরপি দাঁড়া, আমি আসছি। हिल मत मैं नहीं रहा, আমার সামনে हिल रहा है तू हिल रहा है मैं तू लेटा हुआ हूँ। जल्दी 5 लेफ्ट जल्दी। कहाँ है तू? अरे तो सामने तो ले ला। तू हिल रहा है, मुझे दिखा रहा है। हाँ दाঁড়া। मर जाएंगे बच्चा, मर जाएंगे। यार चल खुद को हिल कर। मेडिकेट है मस्त वाला। 5 जन है और हम लोग 2 है। हम लोग के साइड में एक है, उसको मैं मारने वाला हूँ। আমার 3টে কিল হয়েছে। 4 alive। हम लोग 2 আমরা তিনজন ও একা চল ব্যাং ব্যাং করি ম্যান ছুটতে। आज तो चिकन ही खाना है बहन का लोड़ा। आज जीतेंगे ये को मारेंगे। আমি মরে গেলাম কেন? अच्छे से खेल आज डिनर खाना ही है। अच्छे से खेल, वो सबको मार सकता है। अच्छे से खेल। मार रहा है मुझे, ऊपर वाले गाछ से मार रहा है। अच्छा दिख गया मुझे दिख गया। बहुत लेट है वो, बहुत लेट है। मैंने बहुत मार खाया। मार दिया। यस